রাবণ যখন যুদ্ধ করছে, রাবণের বংশে আর কেউ যুদ্ধ করার মতো নেই। রাবণ একদিন ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে প্রভু রামকে বলছে, প্রভু প্রভু তুমি তো জানো আমি তোমাকে কতটা ভক্তি করি। ওরা আমাকে সবাই বলে খারাপ, আমি ভালো না। আমরা রাবণের বাইরের দিকটা বিচার করেছি, ভেতরটা কোনোদিন আমরা দেখি না। রাবণ একদিন ঘরের দরজাটা বন্ধ করে প্রভু রামকে বলছে, দয়াবর আমি শুনেছি মৃত্যুর পরে একটা বৈতরণী পার হতে হয়, আমার কেমন ভাবে পার হতো বলো না দয়াবর। আর রাবণ আমার রামকে বলছে, আমার জীবন নদী নাইয়া রে, আমার ভবের খেলা সঙ্গ হলো রে। আমায় দিও পার করিয়া আমার জীবন ওই বিভীষণের ছেলে ছোট্ট তরুণী, আর তরুণী গিয়ে দরজাটা খুলে বলছে, জ্যাঠামশাই জ্যাঠামশাই তুমি কাঁদছো কেন জ্যাঠামশাই? তুই তো এখন ছোট, আমি তোকে কেমন করে বলি বলো তরুণী, একটা মৃত্যুর পরে বৈতরণী পার হতে হয়, তা বলতো তুমি আমি কি বৈতরণীটা পার হতে পারবো?
আমার তো আর যুদ্ধ করার মতো কেউ বেঁচে নেই। জ্যাঠামশাই, তুমি তুমি ভয় পাচ্ছ কেন? আমি আমি কাল ওই রামের সাথে যুদ্ধ করতে যাব। তুই তো এখন ছোট্ট বালক, তুই কি করে যুদ্ধ করবি? জ্যাঠামশাই, আমার মা বলেছে না, ভগবানের সাথে যুদ্ধ করতে গেলে শক্তি দিয়ে যুদ্ধ করতে নেই, ভক্তি দিয়ে যুদ্ধ করতে হয়। জ্যাঠামশাই, আমি না, আমি কাল ওই রামের সাথে যুদ্ধ করতে যাবো জ্যাঠামশাই। ওই ছোট্ট তরুণী মাকে বলছে, আমি ওই রাতের সাথে যুদ্ধ করতে যাবো, তুমি আমাকে সাজিয়ে দাও। বিভীষণের স্ত্রী নাম হলো সরমা। সরমা জানতো আমার ছেলে যদি ওই রামের সাথে যুদ্ধ করতে যায়, আমার ছেলে আর বাড়ি ফিরবে না। আমার মা গো, মা গো, ও আমার জনম দুঃখী মা। সরমা জানতো আমার ছেলে যদি যুদ্ধ করতে যায়, আমার ছেলে আর বাড়ি ফিরবে না, আমার ছেলে এই রাক্ষস কুল থেকে উদ্ধার হয়ে যাবে। তাই মা সরমা তার নিজের হাতে তার নিজের ছেলেকে যুদ্ধে যাওয়ার জন্য সাজিয়ে দিচ্ছে। আর সরমা সারা অঙ্গে ওই ছোট্ট তরুণী রাম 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 রাম, সারা অঙ্গে ওই ছেলের রাম নাম লিখেছে। আর চেনা ছোট্ট তরুণী ওই রামের কাছে যুদ্ধ করতে গেছে। রামের কেমন পরীক্ষা দেখো। বিভীষণকে জিজ্ঞাসা করছে, আচ্ছা বিভীষণ, ওই ছেলেটা যে আমার সাথে যুদ্ধ করতে এসেছে, ওই ছেলেটা বলতে পারো রাবণের কে হয়? বিভীষণ দেখে বলছে, হয় রে দাদা, কি আর কাউকে পেল না, শেষে আমার ছেলে করণেকে পাঠিয়ে। বিভীষণ রামকে মিথ্যা বলল না, সত্য বলল না। বলল, ওই ছেলেটা রাবণের ভাইপো হয়, ওর নাম হলো তরুণী। আচ্ছা বিভীষণ, তুমি বলতে পারো ওই যে ছোট্ট বালকটা যুদ্ধ করতে এসেছে, ওর সারা অঙ্গে ওর রাম নাম লেখা আছে, তাহলে আমি যদি ওকে ওই বাণ নিক্ষেপ করি, আমার বাণ কোনো কাজে লাগবে না? বিভীষণ বলছে, হায় রে, আমার সন্তানের কোথায় মারলে আমার ছেলে মরবে, এটাও তোমাকে বলে দিতে হবে প্রভু। ও বিধি যে বলে দাও তোমার কেমন বিনা দয়াবান। আমরা তো মা বাবা হয়েছি, আপনারাও হয়েছে। যদি আমাদের নিজের সামনে নিজের সন্তানকে যদি বলে, তোমার ছেলের কোথায় মারলে তোমার ছেলে, বিভীষণ বলছে, এইটাই হচ্ছে বিধির বিধান। দেখো না, ওর মা সারা অঙ্গের নাম নাম লিখেছে, কিন্তু বাদ করে গেছে গলাটা।
তুমি ওই সন্তানের গলায় বাঁধা রাম কোনো দেরি না করে সঙ্গে সঙ্গে ওই কাঁধে থেকে পানটা নিয়ে ছোট্ট তরণীর গলা সেই না পানটা নিক্ষেপ করেছে ওই তরণীর কাটা বন্ধুটা দূরে ছিটকে গিয়ে বলছে না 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 যেই না কাটা বন্ধুটা ছিটকে গিয়ে রাম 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 করছে বিভীষণে ছুটতে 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 গিয়ে রাবণের চরণে আছাড় খেয়েছে তোমার কেমন লীলা অপরাধে সাজায় আমায় দিলে তুমি আমাকে এমন সাজাতে বলো গো দয়াময় ও গো দয়াময় বলো গো দয়াময় বলো অপরাধে তুমি আমাকে এমন সাজাতে বলো না দয়াময়, বলো না, বলো না। পারছি না। আমি পারছি না, সহ্য করতে পারছি না, পারছি না। আমরা তো মা হয়েছি, আপনারাও মা হয়েছে। কোন মার সামনে, কোন মা বাবার সামনে যদি তার নিজের সন্তান যদি মারা যায়, সেই পিতা মাতার কোনো বেঁচে থাকার মানে হয়ে যায়। আমি যখন বিভীষণের সামনে তার নিজের ছেলের কাটা বন্ধুটা যখন রাম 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 করছে, বিভীষণে ছুটতে গিয়ে রামের চোখটা জড়িয়ে ধরে বলছে, প্রভু প্রভু, এ তুমি কি করলে বাবু, কি করলে? আমি এই ছেলেটাকে মারলাম আর তুমি কেন আমার চরণ ধরে কাঁদছো? তোমার কি এটাও জানো না যে ওটা আমার ছেলে তরণী? কি বলছো, কি বলছো বিভীষণ? তুমি তুমি একটু আগে আমাকে বললে না কেন ওটা তোমার ছেলে? তুমি কি জানতে না? তুমি তো অন্তর্যামী ভগবান, তুমি সব জানো। তুমি কি জানতে না যে ওটা আমার ছেলে? তুমি আমাকে জন্মে কথা দাও, পরের জন্মে তুমি আমার এই সন্তানকে তোমার সব থেকে প্রিয় বন্ধু করে তুলবে। আমি তোমাকে কথা দিলাম, পরের জন্মে আমার তোমার ছেলে আমার সব থেকে প্রিয় বন্ধু হবে, নাম হবে সুবল সখা। বিদায় গৌর, হরি বল, হরি বল, হরি বল।